বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদের জন্য একটা মাইকের মেশিনের ভিডিও নিয়ে আসলাম। ইন্ডিয়ান আহুজা মেশিন। এই মাইকের মেশিনটার একটা প্রবলেম, সাউন্ডটা ক্লিয়ার নেই। সাউন্ডটা একদম একটা বাজে একটা সাউন্ড। তো এই আহুজা মাইকের মেশিন আপনারা অনেকেই দেখতে চান, শুনতে চান, আসলে প্রবলেমগুলো কোত্থেকে হয়। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। আমি দেখাবো আপনাদের সমস্যাটা কোথায়, কি এখানে চেঞ্জ করলে, কি করলে এই সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে। তো ভিউয়ার্স, আপনারা সাথেই থাকেন। আমি ভিডিওটা যাতে লম্বা না হয়, আপনাদের সময় যাতে নষ্ট না হয়, সেই জন্য আমি ঢাকনাটা ওপেন করে রাখছি। আমি জাস্ট আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাইতে চাই, আমি সাউন্ডটা একটু শোনাইতে চাইতেছি সাউন্ডটা কেমন। আমার সাথেই দেখেন, আমি মাইক মেশিনটাতে পাওয়ার দিয়ে দিলাম। এখন আমি মাইক্রোফোন প্লাগ ইন করে দেখে নিব সাউন্ডটা কেমন। হ্যালো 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 হ্যালো। ভিউয়ার্স, দেখছেন এখানে সাউন্ডটা একেবারেই ক্লিয়ার না, ফাটা ফাটা একটা সাউন্ড দিচ্ছে। তো ভিউয়ার্স, আসলে এই সমস্যাটা কী কারণে হইতে পারে এই মেশিনটার ক্ষেত্রে? আহুজা, এটার মডেল রয়েছে SSB /80M। এই মডেলটাতে কি প্রবলেমের কারণে এরকম সাউন্ড ব্যাড কোয়ালিটি হইতে পারে, কি প্রবলেমের জন্য হইতে পারে, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে ভিউয়ার্স, সাথে থেকে। ভিউয়ার্স, আমরা প্রথমে এখানে দুইটা টান্ডারসার দিয়ে করা, এখানে কোনো টান্ডারসার খারাপ আছে কিনা বা কোনোটা শর্ট হয়ে গেছে কিনা, তো সেটা আপনারা দেখার চেষ্টা করবো। আপনারা সাথেই থাকেন। আমি পাওয়ারটা খুলে নিব, নিয়ে আমি একটা মেপে দেখবো আসলে প্রবলেম কি আদৌ কোথাও আছে কিনা। ভিউয়ার্স, আমি এখন টান্ডারসারের একটা ঠ্যাং ওপেন করে নিব, তারপরে দেখব আসলে আমাদের সমস্যাটা কি টান্ডারসার শর্ট হয়ে যাওয়ার কারণে হয়েছে নাকি অন্য কোনো প্রবলেমের কারণে হয়েছে। মিটারটা দেখানো যাবে? ভিউয়ার্স, দেখেন আমি টান্ডারসারটা মাপার চেষ্টা করতেছি। দেখেন ভিউয়ার্স, আমার এই পাশের যে টান্ডারসারটা, এটা মনে করছে আপনার 5200, এটাও 5200, এটাও 5200 মনে করার কারণে যদি এখানে কোনো একটা টান্ডারসার শর্ট বা কেটে যায়, তাও সেটটা চলবে, কোনো সমস্যা হবে না, তবে সাউন্ড কোয়ালিটিটা অত ভালো হবে না। তো এই পাশেরটা আমি শর্ট পাইলাম না। তো ভিউয়ার্স, আপনারা সাথেই থাকেন, আমি দেখে নিব আর অন্য কোথাও শর্ট আছে কিনা। এই পাশেরটা শর্ট পাই নাই। তো ভিউয়ার্স, আমি এদিকে দেখার চেষ্টা করবো এই পাশেরটা কী অবস্থা, এই পাশের ট্রান্সমিটারের কী অবস্থা। ভিউয়ার্স, আপনারা এটা দেখানো যায়? হ্যাঁ ভিউয়ার্স, দেখেন। তো দেখেন ভিউয়ার্স, আমি এই পাশের ট্রান্সমিটারটা ফুল শর্ট দেখাচ্ছে। তো এই পাশে টান্ডারসারটা শর্ট দেখাচ্ছে, তারপর আমার সেটটা চলতেছে। আদৌ টান্ডারসারের জগতে টান্ডারসার মাইকের মেশিন, এক পাশের টান্ডারসার যদি শর্ট হয়ে যায়, আউটপুট টান্ডারসারগুলো শর্ট হয়ে যায়, ওটা কিন্তু চলার কথা না। তো এই সেটটাতে কেন চলে? সাউন্ড কোয়ালিটিটা ভালো না, তারপরও চলতেছে একটা টান্ডারসার দিয়ে। তো চলার কারণ কি? এখানে কোম্পানির একটা ভালো দিক আছে, যেমন আহুজা কোম্পানির একটা ভালো দিক আছে। ওনারা এই টান্ডারসারের যেই নেগেটিভ করছে, এই নেগেটিভগুলা রেজিস্ট্যান্স দিয়ে পাস করা হয়েছে। রেজিস্ট্যান্স দিয়ে পাস করার কারণে দুইটা টান্ডারসারের জন্য দুইটা রেজিস্ট্যান্স আছে এখানে। তো এই রেজিস্ট্যান্স যদি কোনো কারণে যদি এই টান্ডারসার যদি মাইর খায় বা শর্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে এখান থেকে নেগেটিভ ও ডিসকানেক্ট হয়ে যাবে, রেজিস্ট্যান্স কেটে যাবে, এক সাইড আরেক সাইড দিয়ে চলবে।
সাউন্ডটা চলবে। চললেও আপনার প্রপারলি আপনি সাউন্ডটা পাবেন না, ভালো কোয়ালিটির সাউন্ড পাবেন না। সেক্ষেত্রে আপনার থেকে এই পাশের এটা লাগাই নিয়ে তারপর এখানে রেজিস্ট্যান্ট মেপে দেখতে হবে। যেহেতু আমার এই সাইডের শর্ট, তাহলে আমার এখানে রেজিস্ট্যান্ট মায়ের খাওয়া থাকতে পারে। তো বিকজ আমি আপনার সাথেই দেখেন আমি এই এক পাশের ট্রান্ডাস্টারটা লাগিয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার ট্রান্ডাস্টার লাগানো কমপ্লিট। এখন আমরা আরেকবার পাওয়ারটা দিয়ে দেখবো আমাদের সাউন্ড কোয়ালিটিটা কি চেঞ্জ হয়েছে নাকি আগের মতোই আছে। ভিউয়ার্স, আপনারা সাথেই থাকেন। হ্যালো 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 ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের আগের সাউন্ড আর এখনকার সাউন্ডের মধ্যে অনেক ডিফারেন্স। আমরা যখন এই ট্রান্ডাস্টার চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরে আমাদের সাউন্ড কোয়ালিটিটা অনেক বেটার হয়ে গেছে। আগে যে সাউন্ড কোয়ালিটি আপনারা দেখছেন সেটা হয়তো মানুষ যেমন কথা বলে নাকে বাজে, ঠিক ওই সিস্টেমের হয়ে গেছিলো। এখন আমরা মুসফেট ট্রান্ডাস্টার পাল্টানোর পরে সাউন্ড কোয়ালিটিটা অনেক বেটার হয়ে গেছে। এখানে আরেকটা আপনাদেরকে দিতে চাই। তবে আপনারা এই ট্রান্ডাস্টার লাগানোর পরে এই দুইটা ট্রান্ডাস্টার আপনার দুইটা রেজিস্ট্যান্ট আপনারা দেখে নেবেন। যদি ট্রান্ডাস্টার মাইরি খায় বা নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে এই রেজিস্ট্যান্ট যে কোনো একটা, যে পাশেরটা নষ্ট হবে ওই পাশের রেজিস্ট্যান্টটা এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা সেই ক্ষেত্রে যদি এটা চেঞ্জ করে না নেন, তাহলে প্রপারলি সাউন্ডটা পাবেন না। তো আশা করি ভিউয়ার্স ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে, তাহলে আমাদের যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের পাশে থাকেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।